আজ সকালে ঘুম থেকে উঠতেই দেখি হঠাৎ বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি যেহেতু পড়ছে, তো মনটা তো অবশ্যই খিচুড়ি খিচুড়ি করবেই। তো কি অগত্যা আর কিছু না ভেবে চলে গেলাম খিচুড়ি বানাতে। খিচুড়ি বানালাম কী দিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই, চলো। তো প্রথমে প্রেশার কুকারের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা, একটু জিরে ফোড়ন, মৌরি ফোড়ন দিয়ে তার সাথে যেরকম রেগুলার যা মশলা থাকে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে একটা গ্রেভি তৈরি করে নিই। তার মধ্যে 3 রকমের ডাল দিয়েছিলাম আমি, মুগ, মুসুর আর ছোলার ডাল দিয়ে চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো চালটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে, আর সয়াবিনও দিয়েছিলাম, সয়াবিনটা আগে থেকে ভেজাইনি, কাঁচা সয়াবিন দিয়েছিলাম। দিয়ে প্রেশার কুকারটাকে বন্ধ করে খিচুড়ি হতে দিয়ে দিয়েছিলাম। ফাইনাল আউটপুট কী এসছে সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। টাটা।